বিশ্বখ্যাত মিউজিক স্ট্রিমিং সাইট স্পটিফাই, যেখানে রয়েছে 70 মিলিয়নেরও বেশি গানের সমৃদ্ধ এক ভান্ডার, যার মাধ্যমে বিশ্বের সব শ্রোতা বিনামূল্যে বা মূল্যে যে কোনো গান উপভোগ করার সুযোগ পান। সঙ্গীতের বৈশ্বিক প্ল্যাটফর্ম বছর শেষে সম্প্রতি প্রকাশ করেছে স্ব ক্ষেত্রে টপ আর্টিস্টদের তালিকা। বাংলাদেশ থেকে শ্রোতারা কোন শিল্পীকে সবচেয়ে বেশি বার শুনেছে, বিস্তারিত জানাবো প্রতিবেদন থেকে। সঙ্গীতের বৈশ্বিক প্ল্যাটফর্ম স্পটিফাই, বাংলাদেশের শ্রোতাদের কাছেও এই সাইটটি বেশ জনপ্রিয়। তারই রেশ মিলেছে বছরের শেষ প্রান্তে এসে প্রকাশিত তালিকা থেকে, যে তালিকায় রয়েছে 2023 সালে বাংলাদেশের শ্রোতাদের পছন্দের 50টি গান। তালিকাটি স্পটিফাই তৈরি করেছে বছর জুড়ে স্ট্রিমিং এর সংখ্যা হিসাব করে। এর মধ্যে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি শুনেছে বিটিএস সদস্য জাংকুকের 7 গানটি। এই তালিকায় বাংলাদেশের গান হিসেবে সবচেয়ে এগিয়ে আছে মুজার তৈরি হাবিব ওয়াহিদের কণ্ঠে বেনি খুলে। তালিকার 6 নম্বরে অবস্থান করা বাংলা গানটি বাংলাদেশের শ্রোতারা সবচেয়ে বেশিবার শুনেছে। ফৌজিয়া সুলতানা ও মুজার লেখা এই গানটি সুর করেছেন রাসেল আলী, মুজা ও ফুয়াদ। বাংলাদেশের শ্রোতাদের শোনার ভিত্তিতে তৈরি এই তালিকার 2 ও 3 নম্বরে আছে পাকিস্তানের কাইফি খলিলের কাহানি সুনো 2.0 এবং ভারতীয় ব্যান্ড দ্য লোকাল ট্রেনের ছুলো। তালিকার সেরা দশে আছে আরও 2টি বাংলা গান, 9 নম্বরে জেফর রহমানের গাওয়া ঝুমকা, এটিও মুজের তৈরি গান, আর 10 নম্বরে তানজিব সারোয়ারের গাওয়া ডুবে ডুবে। অন্যদিকে স্পটিফাই 2023 সালে বাংলাদেশের টপ আর্টিস্ট হিসেবে স্বীকৃতি পেয়েছেন চট্টগ্রামের তরুণ গায়ক, গীতিকবি ও সুরকার তানভীর ইভান। মেনে রোয়া, অভিযোগ, অভিমান, বাবা তুমি আমার বেঁচে থাকার কারণের মতো আলোচিত গানের গায়ক তিনি। ভারতীয় শিল্পীদের মধ্যে সবচেয়ে বেশি শোনা হয়েছে অরিজিৎ সিং এর গান। আরেক তরুণ গায়ক দর্শন রাওয়ালকেও শুনেছেন বাংলাদেশের শ্রোতারা। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্ট্রিমিং এর সেরা 10 শিল্পীর তালিকায় রয়েছেন তিনি। তবে সবাইকে ছাপিয়ে গেছেন মার্কিন পপ তারকা টেইলর সুইফট। চলতি বছর স্পটিফাই সবচেয়ে বেশি স্ট্রিমিং হওয়া শিল্পী তিনি। জানা গেছে 2023 সালে স্পটিফাই থেকে সুইফট একাই পকেটে পড়েছেন $10 কোটি, যা বাংলাদেশি মুদ্রায় 1,102 কোটি টাকার বেশি। সব মিলিয়ে এবছরের সঙ্গীত ইন্ডাস্ট্রি যে সমৃদ্ধ ছিল, শ্রোতাদের সারা থেকে তা বেশ বোঝা যাচ্ছে। মারিও সেন, শোবিজ টুনাইট।